হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো আজকে আমি একটা স্পিকার নিয়ে এসেছি, এটা হচ্ছে Zebronics zeb vita। তো এই স্পিকার আজকে তোমাদের সামনে আনবক্সিং করে দেখাবো এবং এর কী স্পেসিফিকেশান আছে না আছে সমস্ত কিছু বলবো। তো চলো আনবক্স করা যাক। এই যে স্পিকার Zebronics zeb vita, এর মধ্যে দেখতেই পাচ্ছ আছে ব্লুটুথ 5.0, FM রেডিও আছে, অক্স আছে, USB, SD কার্ড মোড, কল পর্যন্ত করা যাবে। আউটপুট পাওয়ার হচ্ছে 10 ওয়াট RMS, যেটা 10 ওয়াট RMS, এবং এর মধ্যে হাইয়েস্ট মেমোরি আমরা ইনপুট করতে পারবো 32 GB পর্যন্ত। চার্জিং টাইম প্রায় 4 ঘন্টা এবং প্লেব্যাক টাইম প্রায় 5 ঘন্টা। স্টার আছে পাশে, তার মানে হয়তো ফুল সাউন্ড হয়তো কিছু কমও দিতে পারে, 80% কি 70%, তার কম সাউন্ড হলে হয়তো বেশি সময়ও দিতে পারে ব্যাকআপ। আচ্ছা, এখানে দাম লেখা আছে হচ্ছে 1999 টাকা, তো এত দাম পড়েনি, আমি নিয়েছি মাত্র 800 টাকা দিয়ে, 798 টাকা মতো পড়েছিল। এবার আমরা এটা চারপাশটা দেখে নেবো, চারপাশে কী কী আছে। তো দেখো, এদিকে Zebronics কিছু ইনফরমেশন দেওয়া আছে, এগুলো আমরা আগেই বলেছি, আর বলবো না। আচ্ছা, এই তলায় নিচের দিকে আছে তোমার হচ্ছে গ্রিপ আছে, এর সাহায্যে আমরা এই স্পিকারটাকে এক জায়গায় আটকে রাখতে পারবো, যাতে সরে না যায় বাজার সময়, যখন বেস দেবে তো যাতে জিনিসটা সরে না যায়, তার জন্য দেওয়া হয়েছে। আচ্ছা, এর চারপাশের কিছু নেই। তো এইখানে যে গ্রিলটা আছে সেটা পুরোপুরি মেটালের তৈরি গ্রিল, আর এবং চারপাশ প্লাস্টিকের তৈরি, তো গ্লসি ফিনিশ প্লাস্টিক, এটা দেখতে ভালো লাগছে। এবং এই পাশে আমরা দেখতে পাবো যে সমস্ত রকম যে ইনফরমেশানগুলো সেগুলো এখানে দেওয়া আছে। তো এর সাহায্যে আমরা কী করব, আমরা প্রথম যে মুড দেওয়া আছে, এর সাহায্যে আমরা মুড পাওয়ার, এটাতে আমরা মুড চেঞ্জ করতে পারবো এবং এর পাওয়ার অন করতে পারবো। আচ্ছা, তারপর আছে এটার সাহায্যে আমরা গানকে আমরা প্লে এবং পজ করতে পারবো। এটার সাহায্যে আমরা গান নেক্সট যাবে, মানে পরের গানকে আমরা শুনতে পারবো, এবং এটা দিয়ে আগে গান শুনতে পারবো। এবং এটা দিয়ে সেম কাজ হবে, তবে এটাতে সাউন্ড বাড়তে পারবো আমরা, এবং এটাতে সাউন্ড কমাতেও পারবো। এটা হলো চার্জিং ডক, এটার সাহায্যে আমরা চার্জ দিতে পারবো। এবং এটা হচ্ছে ইউএসবির সাহায্যে আমরা গান শুনতে পারবো, এটা মেমোরি কার্ড দিয়ে গান শুনতে পারবো। আর এটা হচ্ছে এখানে অক্স কেবল দিয়ে গান শুনতে পারবো। তো চলো বন্ধুরা, এটাকে আমরা অন করি। আচ্ছা, এটাকে চেপে ধরে থাকলে কিছুক্ষণ অন হয়ে যাবে। আচ্ছা, ফার্স্টে ব্লুটুথ মোড আছে, তো আমরা এটা সাউন্ড চেক করে নেবো। তো এবার এটাকে আমরা অন করব, তার জন্য আমরা এই সুইচটা চেপে ধরবো। এই অন হয়ে গেছে। আচ্ছা, ব্লুটুথ মোড এসছে এখানে। তো আমরা তাহলে কী করবো, আমরা একটা ফোনের সঙ্গে কানেক্ট করবো। তাহলে এবার একটা মিউজিক প্লে করা যাক, একদম ফুল সাউন্ডে দিয়ে দিলাম।
গানটা অফ করলাম। তো হচ্ছে যে সাউন্ড ভালো, খুব সুন্দর সাউন্ড, খুব একটা খারাপ সাউন্ড নয়। এবং আমি যেইটুকু শুনলাম পুরো 100% সাউন্ড দিয়ে শুনেছি। তো সাউন্ড সেরকম ফাটার কোনো ব্যাপার নেই। তো ভালো, সুন্দর লাগছে এবং সাউন্ড খুবই সুন্দর, বেসও খুব ভালো। তো এই 800 টাকার মধ্যে যে এত ভালো, এত সুন্দর জিনিস জেব্রনিক তৈরি করেছে, আমার মনে হয় এখন জেব্রনিকই পাওয়া যায় সবথেকে কম দামের মধ্যে এত ভালো জিনিস।